फतेह इवेंट्स के ओनर मिस्टर मुर्तुजा अहमद और मिस्टर आतिफ अली ने मिलकर आज मिस्टर मिस एंड मिसेस फतेह का सीजन 3 की शुरुआत की। और इस साल की सबसे अनोखी बात है कि अब न केवल सिंगल लड़के लड़कियां बल्कि मैरिड लड़कियां भी इसमें पार्टिसिपेट कर सकती हैं, यानी मिस्टर मिस एंड मिसेस फतेह सीजन 3। इस प्लेटफॉर्म से पिछले 2 साल से बहुत मॉडल्स को अपने सपने पूरे करने का मौका और रास्ता दोनों दिया गया। पिछले दोनों सीजन के तरह इस बार भी ये कई लोगों की ज़िंदगी बदल देंगे और इस बार सब कुछ नया होगा। फतेह इवेंट्स की आज पहली फ़ोटोशूट हुई जिसमें काफ़ी लोगों ने पार्ट लिया। ये फ़ोटोशूट कोलकाता के नामी कैफ़े कैफ़े ऑफ बीट में कराया गया। आइए देखते हैं इन कंटेस्टेंट लोगों से बात करते हैं कि इनको कैसा लगा इस शो में आकर और इन शो के बारे में उनका क्या कहना है। आई एम अनुष्का कुंडू फ्रॉम 24 पीजीएस नॉर्थ श्याम नगर। हाँ, मैं प्रथम बार ये रकम एग्जीबिशन में पार्टिसिपेट कर रही थी। फर्स्ट टाइम जो तो एक जस्ट नर्वसनेस आ रही, बट I will be confident. 50-50 expectations. मैं साउथ 24 परगना आई थिंक गार्डन रीच। माय नेम इज सुदक्षिणा। आप क्या पहली बार इस तरह के एग्जीबिशन में पार्टिसिपेट किया है या इससे पहले भी? दिस इज फर्स्ट टाइम फॉर मी। जनरली ये फर्स्ट टाइम है आपका, तो हाँ। आप कैसा इस प्लेटफॉर्म के लिए? मैं क्या कर सकती हूँ आई डोंट नो, बट इस प्लेटफॉर्म ने अगर मुझे चांस दिया तो बहुत कुछ कर सकती हूँ। प्रोडक्शन हाउस को आप कहाँ तक जानती हैं, उसके लिए आप क्या ख्याल रखती हैं? फतेह प्रोडक्शन हाउस पहली बार मैंने सोशल मीडिया से पढ़ा देखा एंड मैंने जांच की उसके बारे में। आई रिसर्च्ड अ लॉट अबाउट इट एंड देन आई केम टू नो दैट इट्स अ गुड प्लेटफॉर्म टू वर्क फॉर एंड आई थिंक यहाँ पे सबके टैलेंट्स को शो किया जाएगा। एवरीवन गेट द सेम अपॉर्चुनिटी। सो आई थिंक इट्स द बेस्ट प्लेटफॉर्म टू वर्क ऑन एंड टू स्टार्ट अप फॉर अ समर्स करियर। हाँ ऑब्वियसली बहुत पैशनेट हमें हमारी तरह लड़कियां हैं और उनको भी और भी प्लेटफॉर्म होना चाहिए। उनको भी फतेह तो है ही, और भी ऐसे प्लेटफॉर्म होना चाहिए। आपको कैसा लग रहा है यहाँ पे आके? मेरे को बहुत अच्छा लग रहा है। पहली बार या मेरा फर्स्ट टाइम है। हाँ जैसे पहले कुछ मतलब फ़र्स्ट टाइम है तो एक नर्वसनेस तो होगा ही, और कॉन्फिडेंट मैं हूँ, दोनों ही मिक्स्ड अप है। एक तरफ आपका एम्बिशन, उसके बाद आपकी फैमिली की एम्बिशन। हाँ मेरा एम्बिशन है, मेरा ये पैशन है मॉडलिंग, और फैमिली का भी सपोर्ट है मेरे में। हाँ थैंक यू। আমার তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে, মানে কী বলবো, মানে বলার কোনো তো কিছু নয়। আর এখানে আসতে পেরে আমি নিজেকেও খুব ধন্য বলে মনে করছি, যেখানে এত একটা প্ল্যাটফর্মে এসেছি তো আমার খুব ভালো লাগছে। एक्चुअली मैं यहाँ पे आया हूँ सिर्फ मॉडलिंग के लिए, और मॉडलिंग के साथ भी मुझे एक्टिंग बहुत पसंद है। शायद कुछ भी हो जाए तो अच्छा होगा मेरे लिए। और एक बार जो कितना ग्रोथ इस फील्ड में आप देख पा रहे हैं, जिसको आप सामने रख कर पाए? हाँ ग्रोथ तो है ही, क्योंकि এর আগেও যে দুটো সিজন হয়েছে তো সেই সিজন দুটো তো
দেখেছি তখন আমি পার্টিসিপেট করতে পারিনি, তো এবারে এসে যথেষ্ট পরিমাণে ভালো লাগছে আর চেষ্টা করবো আরও আগে যাওয়ার। আর এখানে এসে বিশেষ করে এই মতলব প্রোডাকশন হাউসে এসে আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে আর আশা করবো এর পরবর্তীকালেও আরও ভালো কাজ করার। এই ফিল্ড থেকে আপনি যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে কী বার্তা দিতে চাইছেন? আমি তো অবশ্যই বলবো যে এদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য বা এদের সঙ্গে কেন এরকম কোনো প্রোডাকশন হাউসের সঙ্গে যুক্ত হওয়ার জন্য যাতে পরবর্তীকালে এরা আরও অনেক জায়গায় যেতে পারে। আর এখান থেকে আমি শুনেছি এই যে প্রোডাকশন হাউস, এই প্রোডাকশন হাউস থেকে অনেকে একটু বড় জায়গাতেও গেছে, তো সেই হিসেবে আমি তাদেরকে এটাই বলবো যে অবশ্যই যেন জয়েন করে আর আমাদের মতো এই নতুন ফ্রেশার্সদের এখানে আসতে মানে প্রেজেন্টেশন করানোর জন্য অসংখ্য ধন্যবাদ অর্গানাইজারদের। এটা তো এখানে থাকবে পুরো একদম, মানে আমার ফার্স্ট এখানে। আর এখান থেকে যদি আমি কোনো একটা ভালো জায়গায় পাই তো ফার্স্ট জিনিস কেউ ভোলে না, তো সেটা তো মনের মধ্যেই থেকে যাবে, এটা ভোলার জিনিস না। স্যার আমি কলকাতা সে হুম, এসি স্টেট সে হুম। হ্যাঁ স্যার, মানে লাস্ট সিজন মে পার্টিসিপেট কিয়া থা অ্যান্ড আই এম ওভারওয়েলম উইথ দি অর্গানাইজার্স অ্যান্ড দি ইভেন্টস অ্যান্ড এভরিথিং। লাইক জিস ফিল্ড মে অভি কে জেনারেশন কো আগে বড়না হ্যায় ও ইস প্রোডাকশন হাউস সে পারফেক্টলি মিল সকতে হ্যায়। স্যার উম্মীদ এসা কুছ নেই লগায়া হুয়া হুম, বস এক স্লোগান জানতা হুম, আনটিল ইউ হ্যাভ উইল ইউ ক্যান ডু ইট। মতলব হামারে অন্দর ক্ষমতা হ্যায় হাম লোগ জরুর কর পায়েঙ্গে, হামারা পাওয়ার হোনা চাহিয়ে ইস ফিল্ড মে আগে বড়নে কে লিয়ে। ফতেহ প্রোডাকশন হাউস স্যার মানে বোলনা চাহুঙ্গা কি মানে লাস্ট সিজন সে হুম, মানে ইনকা লাইক ফুল সিনারিও দেখ রা হুম, লাইক ইভেন্টস ম্যানেজমেন্ট অ্যান্ড এভরিথিং ইটস সুপার ফুল। ম্যানেজমেন্ট টিম কো মানে থ্যাংক ইউ বোলনা চাহুঙ্গা মুঝে ইয়ে অপরচুনিটি দেনে কে লিয়ে ইস ফিল্ড মে আনে কে লিয়ে। হ্যাঁ আমি কৌশিক মণ্ডল, আমি উত্তরপাড়া থেকে এসেছি। তো সবার আগে ধন্যবাদ জানাচ্ছি ফতেহকে যে আমাকে এরকম একটা জায়গায় পৌঁছে দেওয়া, প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। তাদের আগে সবাইকে তাকে থ্যাংক ইউ। এখানে এসে আমার খুব ভালো লাগছে এবং এদের যে প্রোডাকশন বা এদের যে ম্যানেজমেন্ট আছে খুব ভালো এটা। এবং এটা প্রথম ফার্স্ট ডে থেকে যেদিন আমার সঙ্গে অনলাইনে যোগাযোগ করছে সেদিন থেকে ওদের যেভাবে গ্রুমিং করছে বা এ করছে অনলাইন বা সব কিছুতে, সেটা সব সব খুব খুব ভালো এটা। এবং দেখুন আমার লাইফে অ্যাম্বিশন একটা নিজেকে ধরে রেখেছি, কারণ আমি এখন এক বছর ধরে এখানে লাইন্সে আছি এবং যা উঠা পড়া দেখেছি বা দেখেছি একটা আমি নিজস্ব একটা টার্গেট করে রেখেছি, সেই টার্গেটে আমি পৌঁছাতে চাই। যে পৌঁছাটা যে মডেলিংসে একটা যে ড্যাম শোগুলো আছে সেখানে একটা তো একটা উইনার হতে চাই, সেই উইনারের লক্ষ্যেই আমি মিস্টার ফতেহ আমি ফতেহ এটা আজকে ইভেন্টে এসেছি। এবং আমার জীবনে একটা যেটা অ্যাম্বিশনস আছে যে আমি একদিন হয়তো বড় জায়গায় কোনো মুম্বাইতে বা ফ্যাশন শো হতে হবে, যে ফ্যাশন উইক বা রানওয়েতে সেখানে আমার যাওয়ার ইচ্ছা আছে। এবং সেই প্ল্যাটফর্মগুলো যেতে গেলে তোমাকে ফতেহ বা কলকাতা যেগুলো আছে সেই প্রোডাকশনে একটা কিছু একটা তোমার র্যাঙ্কে আসতে হবে বা তুমি পার্টিসিপেট করো, সেই একটার জন্যই আমি এখানে পার্টিসিপেট করতে এসেছি। মেয়ে নাম নাহিদ ফয়েজ হ্যাঁ, মুঝে ফতেহ কা শো মে আকর মুঝে বহুত আচ্ছা লাগ রহা হ্যায়। ইয়ে ফতেহ শো বহুত আচ্ছা ইভেন্ট অর্গানাইজ করতে হর ওয়াক্ত কা, হর সাল মে ইনকা হোতা হ্যায় এক বার, বাট বহুত আচ্ছা ইসমে করতে বড়ে ইসমে। আর জিতনি মডেল আকে হাম লোগো বহুত এক্সাইটমেন্ট বহুত হ্যাপি হো রহা হ্যায়, আর মে ক্যা বোলু। আমার নাম রূপা পাল, আমি কলকাতাতেই থাকি। আর আমি আজকের যে ফতেহের যে পেজেন্টটা হচ্ছে সেটা আমার 8 নম্বর পেজেন্টে পার্টিসিপেট করা। এর আগে আমি আরও 7টা পেজেন্টে পার্টিসিপেট করেছি অ্যান্ড 5টা আমি জিতেছি তার মধ্যে। আর ফতেহতে আমার প্রথমবার এখানে এসে আমার এত বেশি ভালো লাগছে। আর আমার মনে হচ্ছে যে এখানে অনেক কিছু অন্য অনেকগুলো পেজেন্ট আমি পার্টিসিপেট করেছি যেখানকার থেকে কিছু প্রোটোকলস আছে ফতেহ যেগুলো একটু আলাদা রকম লেগেছে আর ভীষণ ভালো লেগেছে। একটু নতুন ধরনের আইডিয়াস অ্যান্ড ইন্ডিভিজুয়াল আইডিয়াস যেখানে পার্টিসিপেট মানে পার্ট অফ ইট হতে পেরে আমার খুব ভালো লাগছে। আগে আরও কাজ করব নিশ্চয়ই। আর অফকোর্স আমি কি হতে চাই, কেন আমি এখানে এসেছি, সেটা তো অফকোর্স একটা বিউটি প্যাজেন্টে যখন পার্টিসিপেট করতে করতে আমি এই জায়গায় এসেছি সেটাই অফকোর্স আমার প্যাশন। আমি বিউটি প্যাজেন্টেরই একজন হতে চাই অ্যান্ড ভবিষ্যতে আমি আমার নিজের শো করতে চাই, তার জন্য ইটস লাইক শর্ট অফ ট্রেনিং।
তার যার জন্যই এতগুলো প্যাজেন্ট আমি জেতার পরেও এখানে আরও আসছি, আরও অন্যান্য প্যাজেন্টে আসছি, পার্টিসিপেট করছি, যাতে করে আরও ভালো কাজ যখন আমি নিজে কাজ শুরু করব তখন আরও ভালোভাবে কাজটা করব। হাই, দিস ইজ রমা চক্রবর্তী ফ্রম বেলেঘাটা। এটা আমার ফার্স্ট টাইম নয়, আমি এর আগেও দুটো প্যাজেন্টে জিতেছি। একটা হচ্ছে কলকাতা তিলোত্তমায় আমি ফার্স্ট রানার আপ হয়েছিলাম ফার্স্ট সিজনে, আর নেক্সট আমি আইভা মিসেস ইন্ডিয়াতেও চারটে সাবটাইটেল ফিন করেছি। দেন এটা হচ্ছে থার্ড টাইম আমার, তো আমি ভীষণ এক্সাইটেড অ্যান্ড দ্যাটস ওয়াই আই এম হিয়ার। অ্যাকচুয়ালি আই ওয়ান্ট টু ক্রিয়েট আ ব্রাইট আইডেন্টিটি অফ মাই সেলফ, দ্যাটস ওয়াই।